আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের জন্য 1.5 টন ওয়ালপুল কোম্পানির একটি এসি নিয়ে আসলাম। একদম ফ্রেশ কন্ডিশন আছে, সব কিছু অরিজিনাল আছে, যেভাবে ইচ্ছে চেক করে নিতে পারবেন। ইনডোরের এটা হচ্ছে সিলভার কালার, উপরে ফ্রন্ট সাইডটা সিলভার, 3D কুল ওয়ালপুল কোম্পানির এসি। আপনারা যদি এই এসিটি নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 30,000 টাকায়। 1,000 টাকা ডিসকাউন্ট আমরা দিয়ে দিব, 29,000 টাকায় নিতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে আছি, যেভাবে ইচ্ছে চেক করে নেবেন। আউটডোরটাও দেখেন একদম ফ্রেশ আছে, মাত্র 29,000 টাকায় ওয়ালপুল কোম্পানির 1.5 টন এসি। আমাদের কাছে আরও অনেক এসি আছে, তো সরাসরি আমাদের দোকানে যদি চলে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সূত্রাপুর মুরগিটোলা 3 রাস্তার মোচরে ডাচ বাংলা এটিএম বুথের একটা দোকান পরেই দোতলায়। তো আমাদের ডিসক্রিপশনে কিন্তু আমাদের ফোন নাম্বারও দেওয়া আছে। আমাদের কাছে আরও অনেক এসি আছে, ইনভার্টার, নন ইনভার্টার, 1 টন, 1.5 টন, 2 টন। আপনারা সরাসরি এসে যেভাবে ইচ্ছে আমাদের দোকানে এসে যেভাবে ইচ্ছে এসি দেখে চেক করে প্রয়োজনে টেকনিশিয়ান নিয়ে আসবেন। টেকনিশিয়ান এনে যেভাবে ইচ্ছে চেক করে কিন্তু যদি ভালো লাগে তাহলে কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।